হ্যালো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ। আই হোপ ইউ আর অল ফিট অ্যান্ড ফাইন। আজকের ক্লাস অর্থাৎ ইংরেজি উচ্চারণ ও রিডিংয়ের নতুন ট্রিক্সের পার্ট 14 এর ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমরা জানবো শর্ট সাউন্ড অফ ভাওয়েলস আফটার টু conjoint কনসোনেন্ট লেটার্স, অর্থাৎ দুটি কনসোনেন্ট লেটারের পরে আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড দিয়ে বিভিন্ন শব্দের উচ্চারণ ও রিডিং কিভাবে করা যায় সেটি দেখব খুব সহজভাবে। অনেক সময় আমরা দুটি কনসোনেন্ট লেটারকে একসঙ্গে দেখতে পাই। যখন আমরা দুটি কনসোনেন্ট লেটারকে একসঙ্গে দেখতে পাবো এবং একটি সাউন্ড দেবে তখন তাকে বলা হবে ব্লেন্ডিং। তো আজকে আমরা এরকমই বি লেটারটি দিয়ে দুটি ব্লেন্ডের পর ভাওয়েলের শর্ট সাউন্ড দিয়ে বিভিন্ন ইংরেজি শব্দের কিভাবে উচ্চারণ বা রিডিং হয় সেটি দেখব। তো প্রথম ব্লেন্ডটি হলো বিএল, বির জন্য ব, এল এর জন্য ল, ব্লো। দুটো কনসোনেন্ট লেটার বি আর এল মিলে আমরা কিসের মতো সাউন্ড পাচ্ছি? ব্লো, একটা সাউন্ড পাচ্ছি। তারপরে 2 নম্বর হলো বি আর, বির জন্য ব আর রর জন্য র ফলা, ব্রো। কোনো শব্দে যখন আমরা বি আর একসঙ্গে পাবো তাহলে কি আমরা সাউন্ড পাবো? ব্রোর মতো। বির পরে আমরা বি এল আর বি আর, এই দুটো ব্লেন্ডেই কিন্তু আমরা পাই, ঠিক আছে। এবার আমরা বি এল ব্লো, বি আর ব্রো এই সাউন্ড দুটির সঙ্গে ভাওয়েলগুলির শর্ট সাউন্ড, অর্থাৎ এ ভাওয়েলের শর্ট সাউন্ড এ, ই ভাওয়েলের শর্ট সাউন্ড এ, আই এর ই, ও এর অ, ইউ এর আ, এগুলো যোগ করে আমরা একদম বেসিক লেভেল টু অ্যাডভান্স লেভেলে কিভাবে উচ্চারণ বা রিডিং হবে সেটি দেখব। তো প্রথমে আমরা দেখব বিএল। এখানে দেখো বিএল এর পরে এ বসলে আমরা কি পাবো? বিএল এর জন্য ব্ল, তার সঙ্গে এ ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ, ব্ল আর এ মিলে হয়ে গেল ব্ল্যা। তারপরে বিএল এর জন্য ব্ল, ইর জন্য এ হয়ে গেল ব্লে, বিএল এর জন্য ব্ল, আই এর জন্য ই হয়ে গেল ব্লি, বিএল এর জন্য ব্ল, ও ভাওয়েলের শর্ট সাউন্ড হলো অ হয়ে যাবে ব্ল, তারপরে বিএল এর জন্য ব্ল, ইউ এর শর্ট সাউন্ড আ হয়ে যাবে ব্লা। তাহলে বিএল ব্লেন্ডের সঙ্গে শর্ট সাউন্ড যোগ হলে আমরা কি পাচ্ছি? ব্লা, ব্লে, ব্লি, ব্ল, ব্লা। এবার আমরা এই সাউন্ডগুলিকে শব্দে প্রয়োগ করে দেখব। যেমন বিএল এ সি কে, বিএল এর জন্য আমরা কি পেয়েছি? ব্লা, তার সঙ্গে সি কে এর জন্য শুধু ক, ব্ল্যাক, এর অর্থ হলো কালো। তারপরে দেখো বিএল ই ব্লে, তার সঙ্গে ডাবল এস মানে একটা এসের সাউন্ড পাবো আমরা, স পাবো, ব্লেজ, এর অর্থ হলো আশীর্বাদ করা। তারপর বিএল আই ব্লি, তার সাথে এন কে উময় ক, ব্লিঙ্ক, এর অর্থ হলো মিট করে আলো দেওয়া। এরপর দেখো বিএল ও ব্ল, তার সঙ্গে সি কে জন্য আমরা একটা সাউন্ড পাই, সেটি হলো ক, ব্লক, এর অর্থ হলো বাধা বা প্রতিবন্ধক, ঠিক আছে। তারপর বিএল ইউ ব্লা, তার সঙ্গে এনটির জন্য আমরা কি পাই? নয়টা, ব্লান্ট, এর অর্থ হলো ভোতা, ঠিক আছে। তাহলে বিএল ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা দেখবো বিআর, ব্র। তো বিআর এর পরে এ বসলে কি হবে? বিআর এর জন্য ব্র, তার সঙ্গে এ ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ, ব্র আর এ মিলে হয়ে গেল ব্র্যা। একই রকম করে বি আর ব্র আর ইর জন্য এ, শর্ট সাউন্ড এ, তো হয়ে গেল ব্রে, বি আর ব্র, আই এর শর্ট সাউন্ড ই হয়ে গেল ব্রি, তারপরে বি আর ব্র, ও এর শর্ট সাউন্ড অ হয়ে গেল ব্র, বি আর ব্র, ইউ হলে শর্ট সাউন্ড হলো আ হয়ে গেল ব্রা। তাহলে বি আর এই ব্লেন্ডটির সঙ্গে শর্ট সাউন্ড যোগ হলে ব্রা, ব্রে, ব্রি, ব্র, ব্রা, যথাক্রমে এই সাউন্ডগুলো আমরা পাবো। এবার আমরা শব্দের প্রয়োগ দেখবো। যেমন এখানে দেখো বি আর এ সি কে ইটি, ব্র্যাকিট, এটা সাউন্ড হলো ব্র্যাকিট, কেননা বি আর এর জন্য ব্র্যা আর সি কে জন্য ক আর ইটির জন্য ইট, ব্র্যাকিট, এর অর্থ হলো বন্ধনী। তারপরে শব্দটি দেখো বি আর ই এ কে, ব্রেক, এটা সাউন্ড হলো ব্রেক, কেননা এখানে বি আর এর জন্য ব্র আর ই এ মিলে আমরা একটা সাউন্ডে পাবো এখানে এ, ব্রে, তার সঙ্গে কে এর ক সাউন্ড ব্রেক, এর অর্থ হলো ভাঙা। তারপরে দেখো বি আর আই ব্রি, সি কে জন্য ক, ব্রিক, এর অর্থ হলো ইট, বি আর ও হয়ে গেল ব্র, তার সঙ্গে সি কে জন্য শুধু ক, ব্রক, এর অর্থ হলো নোংরা লোক। নেক্সট শব্দটি দেখো বি আর ইউ ব্রা, তারপরে এস এইচ, এটার জন্য আমরা কি পাই? স, তালব্য স পাই, ব্রা আর স মিলে হয়ে গেল ব্রাশ, এর অর্থ হলো ঝাড়। তাহলে আমরা ব্লেন্ডের সঙ্গে, অর্থাৎ দুটি কনসোনেন্ট লেটারের সঙ্গে একসঙ্গে যখন দুটো কনসোনেন্ট লেটার থাকে তার সঙ্গে ভাওয়েলগুলোর শর্ট সাউন্ড যোগ করে আমরা কিন্তু এইভাবে সাউন্ডগুলো পাচ্ছি। এখানে তোমরা মনে রাখবে আমরা কখন এই সাউন্ডগুলো পাবো, এই শর্ট সাউন্ডগুলো ব্লেন্ডের পর কখন পাবো? যখন সাউন্ডগুলি আমরা সিবিসি ফরম্যাটে পাবো। সি মানে কনসোনেন্ট, ভি মানে ভাওয়েল, আবার সি মানে হলো কনসোনেন্ট। যেমন এখানে দেখো বিএল এ সি কে, বিএল একটা সাউন্ড ব্ল, আর এ হলো একটা সাউন্ড এ, সি কে একটা সাউন্ড ক, এখানে তিনটে সাউন্ড সি ভি সি, সি সাউন্ড, ভি সাউন্ড, সি সাউন্ড,
ব্ল্যাক, এই জন্য এখানে আমরা মাঝখানে এই ভাওয়ালের এ সাউন্ড পাচ্ছি। একই রকম করে বিএল একটা সাউন্ড, ই একটা সাউন্ড, তারপর ডাবল এসের জন্য একটা সাউন্ড স। ব্লেজ, এখানে দেখো সিবিসি ফরম্যাটে আমরা সাউন্ডগুলো পাচ্ছি। ব্লিঙ্ক, বিএল এর জন্য একটা, আই এর জন্য একটা, এনকের জন্য একটা, ব্লিঙ্ক। এরকম করে প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু এখানে আমরা সিবিসি ফরম্যাটে সাউন্ড সিস্টেমটি পাচ্ছি। তাই এই শব্দগুলির মধ্যে কিন্তু আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড পাচ্ছি। ঠিক আছে, তো প্রথমে তোমরা কি করবে, এভাবে খাতায় সাজিয়ে নেওয়ার পর প্রথমে ব্লেন্ডগুলো লিখবে, বিএল বিআর। ব্লেন্ড লেখার পর ভাওয়েলের শর্ট সাউন্ড এইভাবে যোগ করে আমি যেভাবে এখানে দিয়েছি ঠিক একই রকম করে খাতায় তুলে প্রথমে ব্লা, ব্লে, ব্লি, ব্ল, ব্লা, এই যে সাউন্ডগুলো ব্রা, ব্রে, ব্রি, ব্র, ব্রা, এই যে সাউন্ডগুলো এটা একটু ভালো করে দেখবে, তারপরে তোমরা এই ওয়ার্ডের মধ্যে এটার প্রয়োগ করবে। তাহলে আশা করি তোমরা বিএল এবং বিআর এই দুটো ব্লেন্ডের পরে ভাওয়েলের শর্ট সাউন্ড যোগ করে কিভাবে ইংরেজি উচ্চারণ এবং রিডিং করতে হয় সেটা শিখে যাবে। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে রাখবে। এরপর সাক্ষাৎ হচ্ছে পরের কোনো ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। সো কিপ ওয়াচিং AFJA স্টাডি অ্যান্ড কিপ লার্নিং।